অফিস থেকে এসেই না আজকাল বারান্দায় দৌড়ে যাই। আকাশটা দেখা যায়, তখনও পুরো সন্ধে হয়নি। খুব ভালো লাগে আমার এই পড়ন্ত বিকেলটা দেখতে। আর আজকাল না এই গরমের জন্য দুবেলায় গাছে জল দিতে হচ্ছে। সেই কারণেও একটা কারণ যে এসেই আগে বারান্দায় যাওয়া। আমাদের এই কমপ্লেক্সটা খুব সুন্দর, একদম রাস্তার উপরে, রাস্তার দিকে বারান্দা আছে। গাছগুলো দেখলাম যে আজকে অনেকটা সতেজ লাগছে। বেলফুলের গাছগুলোতে অনেকগুলো কুঁড়ি এসছে, এর আগেও এসেছিলো। আমি না এই বেলফুলের গাছটা কিনেছিলাম এনভায়রনমেন্টাল ডের দিনকে, ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে সেদিনকে কিনেছিলাম। দেখো কী সুন্দর কুঁড়ি দিয়েছে, আর কি গন্ধ বিশ্বাস করবে না। 10-12টা করে হয়, খুব হয় না। এই অ্যালোভেরা গাছটার সঙ্গে বাবার স্মৃতি জড়িত, বাবার সময় অ্যালোভেরা গাছটা। আর কারি পাতা গাছটাও কত বড় হয়ে গেছে। আমার তো 4-5টা গাছ, আর নুপুরের দোয়া একটা হচ্ছে তোমার, ওটা হচ্ছে জবা ফুল গাছ, অনেক জবা হয়, বাট ওগুলো মনে হয় না রেগুলার গাছ। এই বারান্দাটায় যখন আমি বসি না, তখন চুপ করে বসে থাকি এক কাপ চা নিয়ে। কখনো অতীতের পাতা হাতকাই, কখনো কখনো অতীতের পাতা হাতড়াচ্ছি, কখনো ভবিষ্যতের কথা ভাবছি, কখনো বর্তমানে ভাবছি। কিন্তু আমার এই অতীতের পাতা হাতড়াতে কিন্তু খুব ভালো লাগে। সেই মনে হয় ভালো জামা কাপড় যেমন আলমারিতে থাকে, মাঝে মধ্যে এক একটা করে বের করি, হাত বোলাই, আবার তুলে রাখি, ঠিক সেই রকম। কখনো কোনো প্রেম ভেঙে যাওয়াকে আমাকে কষ্ট দিয়েছে, আমার ভালোবাসাকে উপেক্ষা করেছে, তার কথা মনে পড়ছে। কখনো মনে পড়ে কেউ আমাকে অকারণে হার্ট করেছে, কখনো মনে পড়ে কেউ অকারণে আমার সঙ্গে চালাকি করেছে, কখনো মনে পড়ে কোনো অপ্রয়োজনে মিথ্যে কথা বলে আমায় কত দুঃখ দিয়েছে। তো বিশ্বাস করো, কোনোটার জন্যে কোনো খারাপ লাগা এখন আর নেই, কিন্তু এগুলো মনে করতে খুব ভালো লাগে। এগুলোকে সবসময় আমি যত্ন করে রেখে দিই। এগুলোও আমার একটা স্ট্রেংথ। আর ওই যে তোমরা বলো না সবসময় হাসো কী করে, সবসময় হাসি। লোকে লাফিং ক্লাব জয়েন করছে, আর সেখানে হাসবো না? হাসি দিয়ে সব কিছু ভুলে রাখা যায়। দুঃখ বেশি দেখাতে নেই, ওটা মনের কোনায় থাকুক, ওটা শুধু নিজে দেখবে, নিজের জন্য একান্ত। একান্ত আপন বলে না, সেই একান্ত আপন। ঘরে এসে ভাবলাম দুলগুলোকে একটুখানি অর্গানাইজ করতে হবে। ঝুমকোগুলোর সঙ্গে টপগুলো একসাথে হয়ে গেছে, তার জন্য অফিসে যাওয়ার সময় খুব অসুবিধে হয়। আর টপের অনেকগুলো পেছনে গুঁজিগুলো নেই, সেগুলোকেও সব ঠিক করলাম। তাই জন্যে এসে সমস্ত বের করে ফেললাম। আমি কেমন করে ঝোলা দুল রাখি তোমাদের আজকে দেখাবো। একটু অর্গানাইজ না করে রাখলে খুব মুশকিল, সব হারিয়ে যায়। কোথায় কোনটা গুঁজে রেখে দেবো সেগুলো আর মনেও থাকবে না, আর পড়াও হবে না। সেই কারণে আমি সবসময় সব কিছুই খুব গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখো এইভাবে আমি আমার দুল রাখি ঝুলিয়ে। এইরকম এই বোর্ডগুলো না তুমি কোনো ছেলেদের শার্টের পেছনে পাবে, বা অনেক সময় নরম বোর্ড এমনিও আসে অনেক কাজে, দেখবে। সেইগুলোকে লম্বা করে হোল করে সমস্ত আমি দুল করে ঝুলিয়ে রেখে দিই। একটা ব্রাশ আছে, ওখান থেকে ঝেড়ে দিই, তাহলেই পরিষ্কার হয়ে যায়। আমি হারও রাখি, দেখো কীরকম করে। আমার এইভাবে দেয়ালের মধ্যে টাঙানো আছে হ্যাঙ্গার রাখার জায়গাগুলো, তার মাঝখানে আমি সমস্ত হার ঝুলিয়ে রাখি। ধুলো একটু হয়, কারণ আমার রাস্তার উপরে বাড়ি বলে, কিন্তু এগুলোকে আমি প্রত্যেক দিন ডাস্টিং করি যখন, তখন ডাস্টিংটা করে নিই, ঝেড়ে দিই ব্রাশ দিয়ে, তাহলেই চলে যায়। চোখের সামনে থাকলে মনে থাকে, তাহলে পড়া হয়। তা না হলে বাক্সের মধ্যে পড়ে থাকলে সেগুলো সত্যিই মনে থাকে না। এই দেখো আমি এভাবে সাজিয়েছি ঝুমকোগুলোকে। তোমরাও এভাবে অর্গানাইজ করতে পারো, দেখবে অনেক সুবিধে হবে কাজের। আজকে তোমাদের সঙ্গে আমি আমার একটা অতীতের কিছু ছবি শেয়ার করব। এই যে হেলিকপ্টারটা দেখছো, এই হেলিকপ্টারটা করে আগে আমি রেগুলার অফিস যেতাম। কি হলো, সব অবাক হয়ে গেলে তো? ভাবছো কি মিথ্যে কথাই না বলছে, বিশ্বাস করতে একটু অবাক লাগছে। আমি কিন্তু এয়ার হোস্টেস ছিলাম না। এই হেলিকপ্টারটা ছিল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, সাহারা থেকে একটা হেলিকপ্টার ভাড়া করেছিল। এই হেলিকপ্টারটা থাকতো হ্যাঙ্গার 2-তে আমাদের কলকাতা এয়ারপোর্টের। এটা সাহারার একটা হেলিকপ্টার। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ভাড়া করেছিল, কারণ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তখন হেলিকপ্টার খারাপ ছিল, তার জন্য। আর এই হেলিকপ্টারটা করে সমস্ত ইলেকশনসে যারা যেত ক্যাম্পেনিং করতে, বড় বড় লোকেরা বিয়ে বাড়ির জন্য ভাড়া নেওয়া, শুটিংয়ে ভাড়া নেওয়া, সব কিছু করতো। আর আমি করতাম লিয়াজোর কাজ, গভর্নমেন্টের সঙ্গে প্রাইভেট যারা বুকিং নেবে তাদের সাথে, তাদের পেমেন্ট নেওয়া, তাদের সঙ্গে লিয়াজো করা, প্রত্যেক দিন হেলিকপ্টারে করে যাওয়া তাদের সাথে যেখানে যেখানে যাবে। এই হচ্ছে আমার পাইলট, যিনি মাঝখানে দাঁড়িয়ে আছেন, সতীশ শাহ। তার পাশে দাঁড়িয়ে আছেন আমার বস।
একটা অদ্ভুত আম, অদ্ভুত সময় ছিল, এটা অদ্ভুত ভালো লাগার কাজ ছিল। এই ছবিটা দেখো, এখানে হচ্ছে সব ফরেন ডেলিগেটস এসেছিল। এরা তখন ভেবেছিল ফলতাতে কিছু একটা বিজনেস করবে। তো আমাদের ফার্স্ট হেলিকপ্টার যেদিনকে ফার্স্ট রাইড শুরু হলো সেদিন এনারা বুক করেছিল। আর আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন উনি হচ্ছেন শ্রেয়ী বলে যে কোম্পানি আছে তার কর্ণধার, তার মালিক ছিলেন কানোরিয়া। এই ছবিটা দেখো, তোমরা চিনতে পারো নাকি ভালো করে দেখো। যিনি ফ্লাইটে হেলিকপ্টারে উঠছেন তিনি কে? ইনি হচ্ছেন বীরেন জেশা, আমাদের গভর্নর ছিলেন। আর এপাশে সাদা রঙের যে রয়েছেন পাগড়ি বাঁধা উনি হচ্ছেন পাইলট সেরগিল। আর আমার পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন আমার এমডি। এখন উনি নেই, অসম্ভব ভালো ছিলেন আমার এমডি। ওনার জন্যেই হয়তো আমি এত বড় সুযোগ পেয়েছিলাম। আমাকে বলেছিল তুমিই পারবে। এই দেখো, আমি সার্গিলের সাথে, উনি হচ্ছেন উইং কমান্ড বিশ্বাস, আর এদিকে হচ্ছেন আমার বস। প্রত্যেক দিন সকাল 6টার মধ্যে আমাকে এয়ারপোর্ট পৌঁছতে হতো। হ্যাঙ্গার টুতে আমি যেতাম, গিয়ে দেখতাম হেলিকপ্টার সব ঠিক আছে নাকি। তারপর সাহারা অফিসে যেতাম এয়ারপোর্টের মধ্যে, ওখানে গিয়ে সব দেখতাম, দেখে খাবার দাবার ওঠানো হতো, উঠিয়ে পাইলটদের সঙ্গে দেখা টাকা করে তারপরে আমি ওখান থেকে যে হেলিপ্যাডে হেলিকপ্টার নামবে সেই দিকে রওনা দিতাম। আকাশেও যেন, আমার তো কোনো ধারণাই ছিল না আকাশেও যেন ট্রাফিক হয়। মাঝ আকাশে গিয়ে হেলিকপ্টার দাঁড়িয়ে গেল। সে যে কি অদ্ভুত ভয়ঙ্কর একটা পরিস্থিতি। পাশে পাইলট মাথায় হেডফোন লাগিয়ে আরামসে গুনগুন করে গান গাইছে, ম্যাক্সিমাম সব পাঞ্জাবি ছিল। আর আমি পাশে ভয়ে বসে আছি। তখন আমার কত বয়স হবে, 28-29 হবে। সে ভয় বোঝাতে পারবো না, কি সাংঘাতিক ভয়। কিন্তু একটা অদ্ভুত আমার অভিজ্ঞতা। প্রত্যেক দিন ম্যাক্সিমাম সময় আমাদের রেসকোর্স থেকে, আমাদের আরসিটিসি থেকে হতো আমাদের ফ্লাইট, আমাকে ওখানে যেতে হতো হেলিকপ্টারে করে। তারপর ওখান থেকে আমাদের যেখানে যেখানে যাওয়ার গন্তব্যস্থানে সেখানে আমাদের যেতে হতো। হেলিকপ্টার ওড়ানোর কিন্তু প্রচুর নিয়ম আছে। এই ছবিটা দেখো, দেখো গভর্নরকে, আমার এমডি, আমি, আমার বস, তিনজনে আমরা পুষ্পস্তবক দিচ্ছি। উনি আমার প্রায় নাম বাই নেম জানতেন, প্রায় দিন উনি বুক করতেন। গভর্নর হাউস থেকে নিজেই গাড়ি চালিয়ে চলে আসতো। কি অসম্ভব স্মার্ট, কি অসম্ভব ব্যক্তিত্ব ছিল, মানে আমি খুব কম মানুষের দেখেছি এরকম। অথচ সবসময় সদা হাস্য, আর প্রত্যেকের নাম জানতেন, প্রত্যেককে এসে উইশ করা, অসম্ভব ভালো। বহুদিন পরে ওই যে বললাম যে বারান্দায় বসতে বসতে খালি মনে হচ্ছিল কি করেছি জীবনে, কি করিনি জীবনে, কি পেলাম জীবনে, মাঝে মাঝে এগুলো মনে হয়। এই দেখো, এই ছবিটা দেখো, দেখছ ছবিগুলো কত ফেড হয়ে যায়। দেখো এবারে ভালো করে দূর থেকে দেখাই তোমাদের। এই ছিল আমার হেলিকপ্টার, দেখতে পাচ্ছ সাহারা লেখা। চুল সবসময় বেঁধে রাখতে হতো, এত হাওয়া দিত বাপরে বাপ। এই দেখো আমার এমডি পাইলটের সাথে কথা বলছেন। একটা অদ্ভুত, তখনকার সময় মন্ত্রীকে আমি পুষ্পস্তবক দিচ্ছিলাম। আমার সব ফরেন ডেলিগেটসরা ওয়েট করছে। এই দেখো ফরেন ডেলিগেটসদের সাথে কত ছবি ছিল, কত অফিসেও হয়তো পড়ে আছে এখনও। হেলিকপ্টারে কিন্তু প্রচুর কিছু করতে হয়। তোমাকে অ্যাম্বুলেন্স পারমিশন লাগবে, ফায়ার ব্রিগেড লাগবে, লোকাল পুলিশকে বলতে হবে। তারপর প্রত্যেকটা যেখানে যেখানে যাবে সেখানে ডিএমদের জানিয়ে দিতে হবে পারমিশনসের জন্য। অনেক কিছু, যেখানে খুশি তো আর নেমে পড়তে পারে না, এক্স্যাক্টলি কোঅর্ডিনেট করতে হবে তোমাকে। সেগুলো সমস্ত ডিএমরা পাঠায়। তা না হলে যে কোনো খুশি সেগুলো সমস্ত কম্পিউটারে হেলিকপ্টারে ফিট করবে, তারপর সেখানে নামতে পারবে।
একটা অদ্ভুত। আর এই পাইলটদের যে কী ভালো ছিল, আমরা সবাই, আমি তখন কত ছোট, কিন্তু একদম বন্ধুর মতন আমরা সবাই মিশতাম। অসম্ভব ভালো আমাদের সঙ্গে সম্পর্ক হয়ে গেছিলো। আর এত মানে প্রত্যেক দিন ফ্লাই করা হতো, প্রতিদিন আমি যেতাম বাড়ি আস্তে আস্তে কত রাত। তারপর তখন ওখান থেকে এইসব করার পরে চলে যেতে হতো আমাকে রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে আমাকে ফাইন্যান্স মিনিস্টারের ঘরে মিটিং হতো, সেখানে সমস্ত পেমেন্টের কথা হতো, বুকিং থাকতো, বুকিং নিতাম, বিশাল কাজ করতাম একটা। মানে রাইটার্স বিল্ডিংও তখন আমাকে সবাই বাই নামে চিনতো, সবাই জানতো এই একটি মেয়ে আছে, বাচ্চা মতো একটা মেয়ে, সে আসবে। সব ঘরে যেতাম, সবার সঙ্গে কথা বলতাম। একটা অদ্ভুত পিরিয়ড ছিল আমার। আর এত নিষ্ঠার সঙ্গে কাজটা করতাম। যখন শুনলাম গভর্নমেন্টের অনেক ডিউ পড়ে গেছে সাহারার কাছে, আর আমাদের নিজেদেরও হেলিকপ্টার ঠিক হয়ে গেছে, তারপর তো আমি গভর্নমেন্ট সার্ভিস ছেড়ে চলে এলাম প্রাইভেট সেক্টরে, আরেকটা নতুন জার্নি। মনে হলো তোমাদের সঙ্গে আমার এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি, তাই তোমাদের দেখালাম এই ছবিগুলো। চলো, আর কি, তোমরা দেখো আমাকে। অসম্ভব ভালো কাটিয়েছি এই সময়গুলো, জানো। দেখেছো কেন আমি বলি আই অ্যাম ব্লেসড? আমি বলি না, ঈশ্বর যদি সঙ্গে না থাকে এসব কিচ্ছু পাওয়ার নেই। যার যতটুকু পাওয়ার থাকবে ঠিক ততটুকুই আমি পাবো। এত ভালো ভালো মানুষের সংস্পর্শে এসেছি, এত ভালোবাসা পেয়েছি, এত ধরনের কাজ করেছি, মানে আমার লাইফ পূর্ণ। যা আমি পাইনি সেটা আমার ছিল না, যা আমি পেয়েছি সেটা অনেক পেয়েছি, অনেকের থেকে অনেক বেশি কিছু পেয়েছি। আর একটা মফস্বল থেকে উঠে আসা মেয়ে, অনেক কলকাতার মেয়েরা আমার মতো রাস্তাঘাট চেনে না, এত পরিচিতি নেই। আমার যা পরিচিতি, আমি যেভাবে মানুষজনের সঙ্গে মিশি, এটা সত্যিই গর্ব করার মতন। আর এগুলো সত্যিই বলছি আমার বাবার কাছ থেকে শেখা, আমার বাবার পিয়ার, আমার বাবার নেটওয়ার্ক, মানে ভাবা যাবে না। বাবার সঙ্গে যদি একবার কেউ কথা বলতো, তাকে সারা জীবন মনে রাখবে। আর আমিও আমার জীবনে অনেক পেয়েছি, অনেক, সেখানে আমার জীবনটা কমপ্লিট। আর এটা দিয়েছে আমাকে ঈশ্বর। তাই তোমাদের মনে হলো আজকে অতীতের পাতার থেকে কিছু তোমাদের দেখাই, আমি কি কি কাজ করেছি। আরও দেখাবো তোমাদের, আরও কী ধরনের কাজ আমি করেছি, ডেফিনেটলি দেখাবো। চলো, আজকে এইটুকুই থাক, চলো, বাই।